যে কোনো মডেল নেবেন 20% ডিসকাউন্ট। প্রত্যেকটা ফ্রিজে নির্দিষ্ট কোনো মডেল না, আপনার যে মডেলটা পছন্দ হবে 20% ডিসকাউন্ট, মানে 20% ডিসকাউন্ট থাকবে। আর আমরা এখন যে অফারটা দিব সেটা কিন্তু শুধুমাত্র ডিসকাউন্টই না, পাইকারি প্রাইস। এটা আসবে 29,520 টাকা। ওরে ভাই 29,520 টাকা। 29,520 টাকা হলে আপনার ভীষণের 200 মডেলটা নিতে পারবেন। এটা আপনার স্ট্যান্ড ভাঙবে না, খুব হেভি স্ট্যান্ড, আপনি লাফ দিলে ভাঙতে পারবেন না। কত সুন্দর একটা ডিজাইন করছে ফ্রিজটা আজকে। ভাই এটা আসলে খুবই চমৎকার একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন। কি বলবো, এই ডিজাইন নিয়ে আসলে আপনি বিশ্বের নামি দামি যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করতে পারবেন। অবশ্যই নরমাল ডিপ কিন্তু সমান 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 সমান, ভিতরে দেখেন নরমাল ডিপ সমান সমান, নরমাল যতটুকু ডিপ, মানে এই সাইজটা একদমই পারফেক্ট একটা সাইজ। মানে অনেকের বাসায় এই সাইজটা ইউজ হয়। 30,520 টাকা। 31,520 টাকা। বিশনের ফ্রিজগুলো আসলে সবগুলো একদম বাজেটের মধ্যে। পাইকারি দাম দিচ্ছি 29,920 টাকা। ভাই এত কম প্রাইসে এত সুন্দর ফ্রিজ, এটা আসলে কি কমু ভাই। আমি আজকে একদম পুরো হতভম্ব। 29,520 টাকা এত চমৎকার 217 লিটার, 217 লিটার। এটা নতুন একটা কালার, এটা সবগুলা কালার এত চমৎকার কালার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। সামনে যেহেতু ভাই গরমকাল চলে আসছে এবং রমাদান সন্নিকটে, আমার দর্শক যারা আছে তাদের জন্য আজকে রমাদান উপলক্ষে কি অফার রাখছেন ফ্রিজে? রমজান উপলক্ষে আমরা প্রত্যেকটা ফ্রিজে যে কোনো মডেল নেবেন 20% ডিসকাউন্ট। প্রত্যেকটা ফ্রিজে নির্দিষ্ট কোনো মডেল না, আপনার যে মডেলটা পছন্দ হবে 20% ডিসকাউন্ট, মানে 20% ডিসকাউন্ট থাকবে। ভাইয়া আপনার তো একটা ভিশনের অফিসিয়াল শোরুম, এখান থেকে আপনি 20% ডিসকাউন্ট দিচ্ছেন প্রত্যেকটা ফ্রিজে। জি। আমরা যদি অন্য কোনো ব্রাঞ্চে যাই তাহলে কি সেখান থেকে এই 20% এই অফারটা শুধুমাত্র এই ব্রাঞ্চের জন্য প্রযোজ্য। কেউ যদি আমাদের অন্য কোনো ব্রাঞ্চে যান, অন্য কোনো ব্রাঞ্চে, সেখানে অফারটা দেওয়া হবে না। আচ্ছা, অবশ্যই অনেকে একটু ঝামেলা করেন আমাদের এইখানে অফারটা দেখার পর অন্য ব্রাঞ্চে যা ঝামেলা করেন না ভাই। আমাদের এক একটা শোরুমের টার্গেট এক ধরনের দেওয়া থাকে। ওকে, ও টার্গেট অনুযায়ী কে ডিসকাউন্ট দিবে না দিবে তাদের উপর ডিপেন্ড করবে। তো আমার এখানে দেখছেন আমার টার্গেট টার্গেট নাও হতে পারে, আপনি সেখানে যা চাবেন সেটা আপনাকে দিবে না। ওকে, যখন দিতে পারবে না তখন আপনাকে নয় সেটা বুঝ দিবে, ভাই ওইটা ভালো না, এটা সেটা না, বাঙালির স্বাভাবিক, রাইট। এইটা হচ্ছে ব্যাপার। যারা দিতে পারে তারা এই কথাগুলো বলবে না, যারা দিতে পারবে না তারা এই কথাগুলো বলবে। আর আমরা এখন যে অফারটা দিব সেটা কিন্তু শুধুমাত্র ডিসকাউন্টই না, পাইকারি প্রাইস, পাইকারি দাম। পাইকারি দাম। আপনাদের দোকানে বাসার আশেপাশে যে দোকানগুলো থাকে বা শোরুমগুলো থাকে, ওরা 20% ডিসকাউন্ট দিয়ে আমাদের থেকে কিনে নেয়। ওরা 5%, 8%, 10% প্রফিটে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে থাকে, আর বাকিটা ওদের প্রফিট থাকে। ব্যাপারটা হচ্ছে এরকম। এখন থেকে আপনারা এক পিস নিলে আপনারা 20% ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, ঠিক আছে। আচ্ছা, মূল ইনফরমেশনটা দিয়ে দেই। ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। আমাদের ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর? আমাদের ফ্রিজের ওয়ারেন্টি হচ্ছে 10 বছর। আচ্ছা, প্রত্যেকটা মডেল, সেটা যে কোনো মডেল নেবেন আপনি। একই কথা যাদের বারবার বলা না লাগে, যার কারণে আমি শুরু থেকে ব্যাপারগুলো ক্লিয়ার করে নিচ্ছি, কেউ স্কিপ করবেন না, মূল ইনফরমেশন রয়ে গেছে এখানে। আর সেটা হচ্ছে অনেকে কমেন্টস করেন বা জিজ্ঞাসা করেন ফোন দিয়ে যে ভাই আপনাদের এটা কি কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। আমাদের এখানে 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। এটা আমার মুখের কোনো কথা না। অনেক কোম্পানি দেখা যাচ্ছে মুখে বলে বিক্রি করে, দলিলে নাই। না, ব্যাপারটা এরকম না। কোম্পানি লিখে দিচ্ছে 100% কপার কন্ডেন্সার। ওকে। আর একটু অনেকে কোশ্চেন করেন যে ভাই আপনাদের ফ্রিজগুলো কি গ্যাস ব্যবহার করা হয়। এটা জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। রাইট। এটা অনেকেই জানেন বা অনেকে জানেন না। যারা জানেন না তারা জেনে নেন, আমাদের ফ্রিজগুলো হচ্ছে R600A গ্যাস, যেটা এনার্জি সেভিং, পরিবেশ বান্ধব, যেটা পরিবেশ বান্ধব, ইকো ফ্রেন্ডলি। আচ্ছা, এই কথাগুলো যেগুলো বললাম সবগুলো ফ্রিজে একই সিস্টেম, সেম। ওকে, আমরা প্রাইস নিয়ে আলোচনা করব। তার আগে দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে আজকে ফ্রিজের অনেক অনেক লেটেস্ট কালেকশন আছে, যেগুলো আপনার বাসার আশেপাশের দোকানদার থেকে তো পাওয়া মানে ভুলও পাবেন না। এটা না, প্রোডাক্ট পাবে না, ব্যাপারটা এরকম। এই কালেকশনগুলো নতুন কালেকশনগুলো নিতে আমাদের থেকে নিতে হবে, কারণ আমাদের থেকে তো ওদের কাছে পৌঁছায়। জি, আমরা পাইলে পরে ওদের কাছে মানে কোম্পানি থেকে ডাইরেক্টলি এখানে আসে, তারপর ওনারা কিনে নেয়। আচ্ছা, এখন প্রাইসে চলে যাই। হ্যাঁ, এবার চলে আসি। আমরা এখন যে ফ্রিজগুলো দেখাবো আজকে সবগুলো ফ্রিজ হবে গ্লাস ডোর। গ্লাস ডোর সারা ফ্রিজ দেখাবো না। আর আমাদের বেশ কয়েকটা নতুন কালার আছে, আপনারা হয়তো ইতিমধ্যে দেখছেন। আগের কালার গুলো দেখাবো না, নতুন কালার গুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আর সবগুলো মডেল দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যার কারণে মেন যে সাইজ গুলা, অনেকে যে সুন্দর সাইজ গুলো পছন্দ করেন, হট প্রোডাক্ট যে সাইজ গুলো, ওইগুলো নিয়ে আজকে কথা বলবো। ওকে, ঠিক আছে। আমরা শুরু করে দিই, এটা থেকে শুরু করি। হ্যাঁ, এটা খুলি, এখন খোলা হয় না, ইনটেক ফ্রিজ। আচ্ছা, একদম ইনটেক করা আছে, এটা একদম ইনটেক করা হয়েছে। খুব চমৎকার একটা কালার। এটা কত লিটার ভাইয়া? এটা নেট ভলিউম 142, গ্রোস ভলিউম 148। আচ্ছা, হ্যাঁ। এটার মধ্যে বেশ আরো কয়টা কালার আছে, শুধু এই কালার আছে তা না, আরো কালার আছে। এক এক সময় এক এক ধরনের কালার আসে। আচ্ছা, এখন ভিডিওতে এই কালার দেখতেছেন বলে আপনার এই কালারই থাকতে হবে, ব্যাপার তা না। আচ্ছা, আজকে এই কালার আছে, কালকে দেখবেন আরেক কালার আছে, আরেক কালার আছে। আপনার বাজেট মডেল পছন্দ হয়ে গেলে জিজ্ঞেস করবেন কালার আছে কি। হ্যাঁ, মডেল এক মানে দাম এক, কালার চেঞ্জ হলে কালার যে আপনি কালার যেটা নেন প্রাইস একটাই। আচ্ছা, যখন আপনি জিডি মিরর মধ্যে যাবেন তখন আবার একটু দামে ব্যবধান আছে, সেটা আমি বলে দিব সামনে। আচ্ছা, আমরা একটু খুলে দেখি ভিতরটা। এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে ডিপ। যারা ছোট ফ্যামিলি, একদম ছোট, যে ভাই আমরা বাসা 2-3 জন থাকি, বেশি মানুষজন নাই, বা অনেকে ব্যাচেলর ফ্রিজ ব্যবহার করতেছে,
তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। খুবই সুন্দর, নিচে পুরোটা নরমাল, উপরটা ডিপ, ডিপের মধ্যে সুন্দর একটা পকেট আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা প্রাইসটা কত রাখছেন? আচ্ছা, এই ফ্রিজটা হচ্ছে আমাদের খুচরা মূল্য 28500 টাকা। 28500 টাকা। 28500 টাকা আমাদের সারা বাংলাদেশ যতগুলো শোরুম আছে ওখানে খুচরা বিক্রি করবে 28500 টাকা। ওরা যদি 5%, 8%, 10% ডিসকাউন্ট দিয়ে থাকে এটা আলাদা ব্যাপার, দিবে কি দিবে না সেটা আমার দায়িত্ব না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা আপনাকে 20% ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, 20% 20% ডিসকাউন্ট দিচ্ছি। প্রাইস কত আসছে তাহলে? 20% ডিসকাউন্ট দিয়ে এটা আসবে মাত্র 22800 টাকা। 22800 টাকা থেকে আজকে 22800 টাকা থেকে আপনি গ্লাস ডোর ফ্রিজ পাচ্ছেন। ও, এটা মানে একদমই কি বলবো, এই সময় এসে অকল্পনীয় প্রাইস এটা ভাই। আগে আমরা ওই যে ডিসিএম ডোর নাকি জানি বলে, বিসিএম ডোর যেগুলো মানে একটু চাবি টাবি লাগলে স্ক্র্যাচ পড়ে যেত, ওগুলা প্রাইস ছিল 30-40 হাজার করে, এখন প্রাইস কমে গেছে। তারপর ভাই কোনটা আছে? এরপর দেখাও আমরা 180 মডেল। 180 ফুললি ব্ল্যাক মডেলটা হচ্ছে 180, গ্রোস নেট ভলিউম 180, গ্রোস ভলিউম 202। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এটা কিন্তু একদম সলিড কালার ব্ল্যাক এর মধ্যে গ্লাস ডোর। কেউ যদি এরকম ফুল টুল নিতে চান নিতে পারবেন, বিভিন্ন ধরনের ফুলের মতো নিতে পারবেন। কিন্তু আমরা সবগুলা বলছি যে সবগুলা কালার দেখানো সম্ভব হবে না, কারণ আমরা একটা মডেলে একটা দুইটা কালার দেখাবো, বেশি দেখাবো না, তাহলে ভিডিওটা শর্ট হবে। কেউ অন্য ধরনের কোন কালার চয়েস থাকলে নিতে পারবেন। আমরা একটু ভিতরটা খুলে দেখাই। এই ফ্রিজগুলো কিন্তু এখন যতগুলো দেখাবো সবগুলা 50-50 নরমাল 50, ডিপো 50 এখন থেকে যেগুলো দেখাবো। হ্যাঁ, কত সুন্দর জায়গা দেখেন, মাঝের সাইজ একটা ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ, 5-6 জনের জন্য খুবই চমৎকার, খুব সুন্দর। ভিতর দেখেন অনেক জায়গা, ভিতরে হিউজ জায়গা, হিউজ। এই ফ্রিজটাকে দেখেন কত সুন্দর লাগতেছে। অনেকে জিজ্ঞেস করে ভাই আপনাদের ফ্রিজের যে প্লাস্টিকটা ব্যবহার করা হয় সেটা ফুড গ্রেড কিনা। আগে বুঝতে হবে ভিশনটা কোন কোম্পানি। ভিশন হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি, রাইট। আর প্রাণ আরএফএল কোম্পানি যারা হচ্ছে নিজেরা প্লাস্টিক তৈরি করে, প্লাস্টিকের রাজা আরএফএল কোম্পানি, এটা নতুন করে বলা কিছু নাই। তারা কি যে বাংলাদেশে যে কোনো কোম্পানি ফ্রিজ তৈরি করুক অন্তত প্লাস্টিকটা তার আরএফএল থেকে কিনে নিতে হবে, রাইট। সো সে যদি অন্য কোম্পানির কাছে ভালো একটা প্লাস্টিক দিতে পারে, তার নিজের প্রোডাক্টটা সে কখনো খারাপ প্লাস্টিক ব্যবহার করবে? অবশ্যই হয়, কখনোই না। এটাই আর কি, আর নতুন কিছু বললাম না। তো এই ফ্রিজের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করছে, দেখেন যে খুবই ইউনিক ডিজাইন করছে। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনার কোনো স্টিলোজার মেশিন লাগবে না। অনেকে কোশ্চেন করেন ভাই ফ্রিজের সাথে স্টিলোজার মেশিন কিনে লাগবে না? না ভাই, এই জামার কোনো দরকারই নেই। আচ্ছা, বিল্ট-ইন স্টিলোজার করা আছে, আপনার আলাদাভাবে ওই টাকাটা খরচ করা লাগবে না। ওকে ওকে। এই ফ্রিজটাও কিন্তু সেম ওয়ারেন্টি গ্যারান্টি আছে 10 বছর, কম্প্রেসার 10 বছর। এটা হচ্ছে আপনার 100% কপার কন্ডেন্সার আছে, আর 600 গ্যাস ব্যবহার করা আছে, 5 স্টার এনার্জি রেটিং আছে, আর অনেক ইনফরমেশন দেওয়া আছে, সবগুলো বলা সম্ভব হবে না। আর খুবই একদম এত আপনার নয়েজ হবে না, হ্যাঁ, সাউন্ড একদমই খুবই কম আসবে, যেটা আপনার সমস্যা হবে না। আচ্ছা, এইটা আমাদের খুচরা মূল্য 35,600 টাকা। 35,600 আমাদের সারা বাংলাদেশে যতগুলো ব্রাঞ্চ আছে এখানে খুচরা বিক্রি করা হবে 35,600 টাকা। আচ্ছা, এইটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে পাইকারিতে দিচ্ছি মাত্র 35,600। 20% ডিসকাউন্ট দিলে আসবে মাত্র আপনার 28,500 টাকা। 28,500 টাকা। 28,500 টাকা হলে 180 মূল্য নিতে পারেন। ওকে, হ্যাঁ, যে কোনো কালার চালিয়ে নিতে পারবেন, যে কোনো কালার। আচ্ছা, এটার মধ্যে তো কেউ যদি মিরর নেন, কেউ যদি এটার মতো মিরর নিতে চান, এটাকে বলা হয় মিরর। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন একদম স্পষ্ট ভাইকে দেখা যাচ্ছে। এখন যতগুলো দেখালাম সবগুলো কিন্তু গ্লাস ডোর। এটাও গ্লাস, এটা তো গ্লাস ছাড়া বা ওগুলো গ্লাস ছাড়া এবার না, এটাও গ্লাস, এটা মিরর গ্লাস। মিরর গ্লাস যেটা বাসায় ডিসেন্ট টেবিলের কাজ করে ওটাকে মিরর বলে থাকি আমরা। মানে এর অপোজিট পাশে কি আছে সব দেখা যায়, এরকম ব্যাপারটা। তো ওই এই সাইজের মধ্যে যদি ওই মিররটা নেন, এখান থেকে কিছু প্রাইস বাড়বে, 700 টাকার মতন প্রাইস বেড়ে থাকে। আচ্ছা আচ্ছা, এমআরপি প্রাইসে 1000 টাকা বাড়ে, আর ডিসকাউন্ট দেওয়ার পর 700 টাকার মতন বাড়ে। আচ্ছা আচ্ছা, এবার আসে আরেকটু বড় সাইজের মধ্যে, 200 এর মধ্যে, 200 লিটার। হ্যাঁ, এই যে নতুন কালার আছে 200 এর মধ্যে, দেখেন। ও, খুবই চমৎকার কালার, সুন্দর একটা কালার, 24 সালের কালার। আমরা এই ফ্রিজটা একটু খুলে দেখাই। প্রত্যেকটা ফ্রিজে এখন ইনটেক করা আছে, মানে কালারগুলো তো কালারগুলো নতুন আছে, একটা কালার। হ্যাঁ, এখন পর্যন্ত অনেক পার্টিদের আমরা এই কালারগুলো দেইনি। আচ্ছা আচ্ছা, এই কালারটা একদম লেটেস্ট, এটাও একদম লেটেস্ট। আমি তো ভিডিও করি তো, মানে এই দুইটা কালার একদম নতুন দেখলাম। এই এটা হচ্ছে ভিতরের অংশ, দেখেন কত জায়গা। ও, খুবই চমৎকার। ভিতরে মডেল নাম্বারটা খেয়াল রাখবেন, অনেকে কালার ছবি তুলে পাঠায় দেন, মানে আমরা নিজেরাও তখন কনফিউজ হয়ে যায় যে এটা কোন কত সাইজ, কারণ কালার দেখে তো সাইজ বোঝা মুশকিল। এই কালারের মধ্যে বড় আছে, ছোট আছে। আপনি আমাকে যদি বলেন ভাই এটা দাম কত টাকা, আমি দাম কত বলবো। এজন্য মডেল নাম্বারটা খেয়াল রাখবেন। আচ্ছা, 200 এটা মডেল নাম্বার আছে 200, নেট ভলিউম 200, গ্রোস ভলিউম 206। আচ্ছা, এটা উপরের অংশ ডিপ, নিচের অংশ নরমাল। খুবই সুন্দর একটা ফ্রিজ, স্টোরেজ মেশিন লাগবে না, আর আমাদের কারেন্ট বিল খুবই কম আসবে, বিদ্যুৎ বিল খুবই কম। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত টাকা? এটার প্রাইসটা হচ্ছে আমাদের খুচরা মূল্য 36,900 টাকা। এটা আমাদের খুচরা মূল্য। এইটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে পাইকারি দিচ্ছি 36,900 টাকা মাইনাস 20%, এটা আসবে 29,520 টাকা। ওরে ভাই, 29,520 টাকা। 29,520 টাকা হলে আপনার ভিশনের 200 মডেলটা নিতে পারবেন। খুবই চমৎকার কালার। কেউ যদি এই সাইজের মধ্যে মিরর নিতে চান, এই যে 200 মডেলের মধ্যে মিরর যারা নিতে চান, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মিররের মধ্যে কিন্তু আবার কালার হয়। আচ্ছা, মিররের মধ্যে বিভিন্ন ধরনের ফুল হয়ে থাকে, কিন্তু দাম মিররটা দাম একটু বেশি হয়। মিররটা যদি কেউ নিতে চান সেম সাইজের মধ্যে 37,900 টাকা কোম্পানি মূল্য,
37,900 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিলে আসবে 30,320 টাকা। 30,320 টাকা। 30,320 টাকা। আচ্ছা ঠিক আছে। এবার আসি আরেকটু বড়র মধ্যে 222 222 লিটার। হ্যাঁ 222 লিটার। আচ্ছা এটা হচ্ছে 222 মডেল। ওকে। ফুলি ফ্রিজটা। আচ্ছা এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার এবং ইউনিক কালার, নতুন আসছে একদমই, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই আপনাদের যে নিচের স্ট্যান্ড আছে এটা কি আলাদা নাকি একদম ফিটিং না, এটার সাথে ফিটিং করা আছে, নাট দিয়ে আটকানো থাকে, আচ্ছা যাতে আপনি ক্যারি করতে সুবিধা হয়। অনেক কোম্পানি আছে, নাম বলবো না, জি। যারা আলাদাভাবে দিয়ে থাকে, জি, আপনার জি। নাড়াচাড়া করতে অসুবিধা হয়। ওই সময় হচ্ছে যে স্ট্যান্ড ভাঙা যায়, নাড়াচাড়া করতে গেল। এটা আপনি স্ট্যান্ড ভাঙবে না, খুব হেভি স্ট্যান্ড, আপনি আচ্ছা লাঠি দিলে ভাঙতে পারবেন না, অনেক স্ট্রং। খুবই চমৎকার। এটা হচ্ছে তার ভিতরের অংশ। ও নিচে অনেক নরমাল, স্পেস। উপরে ডিপ। হুম হুম, খুবই এটা কিন্তু চমৎকার। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। নরমাল ডিপ সমান সমান, আমাদের 50-50 ফ্রিজ। 50-50 এই ফ্রিজগুলো কিন্তু খুব জনপ্রিয় 50-50 ডিপ। জি, বাংলাদেশে এই ফ্রিজটাই বেশি চলে, সবাই ডিপ নরমাল ডিপ সমান নরমাল সমান 50 চায়। চায়। জি হ্যাঁ। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজই নরমাল ডিপ সমান সমান, শুধু ওই একটা ফ্রিজ ছাড়া। আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার মডেলটা 222, নেট ভলিউম 222, গ্রোস ভলিউম 229। হ্যাঁ, ওকে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর, 100% কপার কন্ডেন্সার আছে, আর 600 এর ব্যবহার করেছেন, 5 স্টার রেটিং আছে, বিল খুবই কম আসবে। আর এটা খুচরা মূল্য 38,400 টাকা। ওকে। এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে 38,400 টাকা, 20% ডিসকাউন্ট দিলে আসবে 30,720 টাকা। 30,720 টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন। ওকে, খুবই চমৎকার। আচ্ছা, তারপরে ভাই এইবার আসি, কেউ যদি এই সাইজের মধ্যে ভাই আমার মিরর লাগবে, তার আবার এটা নিতে পারেন। 222 এর মধ্যে মিরর, 222 এর মধ্যে মিরর আছে, তার আবার সাইজ মডেল সেম, মানে ভিতরে সাইজ ডিজাইন সব সেম, জি। জাস্ট বাইরের যে গ্লাসটা, গ্লাসের লুকটা আলাদা হবে। আচ্ছা আচ্ছা। জিডি আর মিররের মধ্যে এটাই তো হবে। অনেকে বলেন ভাই মিররের প্রাইস এতটা বেশি, তার মানে কি এটা কি ফ্রিজ আরো ভালো কিনা? না ভাই, ফ্রিজে একটাই, কিন্তু এই যে গ্লাসটা দুই ধরনের, আচ্ছা এজন্য দাম 1000 টাকা কম বেশি। ওকে। ভিতরে দেখতে সেম হবে, জাস্ট বাইরের গ্লাসটা আলাদা। এটা জিডি গ্লাস, এটা হচ্ছে মিরর গ্লাস, মানে এটা হচ্ছে পিছনে যে ছবিগুলো থাকে স্পষ্ট দেখা যায়, যেটা ড্রেসিং টেবিলের কাজে আসে। আচ্ছা আচ্ছা, ওটাকে মিরর গ্লাস বলা হয়। এই মিররের মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার থাকে। মিররের মধ্যে অন্যান্য কালার থাকে, এক এক সময় এক কালার থাকে, আপনি জেনে নেবেন যারা যখন যা কালার থাকে। এটা আমাদের খুচরা মূল্য 39,400 টাকা। ওকে, 39,400 টাকা মিররটা খুচরা মূল্য। এটা 20% ডিসকাউন্ট আসবে 31,520 টাকা। 31,520 টাকা। 31,520 টাকা। বিশনের ফ্রিজগুলো আসলে সবগুলো একদম বাজেটের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর বাজেটের মধ্যে। আচ্ছা, 217 এর মধ্যে দেখেন নতুন কালার চলে আসছে। ওরে ভাই, এটা তো একদমই কি বলে, কি কালার কম এটা ভাই, পুরো ফুটে রয়েছে, জীবন্ত মনে হচ্ছে একদম, বাস্তবে আরো সুন্দর লাগবে। হ্যাঁ। আচ্ছা, এই ফ্রিজটাও কিন্তু আমাদের নরমাল ডিপ সমান সমান। ও, এটা অনেক বড় ডিপ, এটা নরমাল ডিপ সমান সমান। আর এই র‍্যাকগুলা আমাদের মিশনের ফ্রিজের র‍্যাকগুলো আপনি খুলে সাইজ পরিবর্তন করতে পারবেন, মানে ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, যে এখানে কয়েকটা র‍্যাক দেওয়া আছে, আপনারা চাইলে সাইজটা পরিবর্তন করে নিতে পারেন। আচ্ছা, অনেক সময় একটা র‍্যাক বড় করতে হয়, ছোট করতে হয়, আপনি চাইলে যে করে নিতে পারবেন, সাইজ ছোট বড় করে নিতে পারবেন। এই মডেলটার মধ্যে একটা মজার ব্যাপার আছে, সেটা এতক্ষণ আমরা যে ফ্রিজগুলো দেখলাম, এরকম নরমালের মধ্যে পকেট আছে, নিচে যে নরমাল থাকে, নরমাল মধ্যে পকেট থাকে, ডিপের মধ্যে পকেট নাই। এটা কিন্তু ডিপের মধ্যে পকেট দেওয়া আছে। ও, ডিপের মধ্যে পকেট দেওয়া আছে। এটা আবার এটা ভালো একটা বৈশিষ্ট্য। ডিপের মধ্যে আবার এই পকেট কিন্তু আপনি সাইজ ছোট বড় করতে পারেন, এখানে লাগাইতে পারেন, এখানে লাগাইতে পারেন, যেখানে খুশি লাগাইতে পারবেন। দেখেন নরমাল ডিপ সমান সমান 50-50 এটা ডিপ, খুব সুন্দর একটা ফ্রিজ। ওকে, এটাও গ্লাস ডোর। তো এই ফ্রিজটা হচ্ছে আমরা মডেলটা একটু ভালো করে খেয়াল করি, 217, নেট ভলিউম 217, গ্রোস ভলিউম 225। ওকে, এই ফ্রিজটা আমাদের খুচরা মূল্য 37,400 টাকা। 37,400 টাকা। এইটা আমরা পাইকারি দামে দিচ্ছি 29,920 টাকা। ভাই এত কম প্রাইসে এত সুন্দর ফ্রিজ, এটা আসলে কি কম ভাই, আমি আজকে একদম পুরো হতভম্ব। 29,520 টাকা, এত চমৎকার 217 লিটার, 217 লিটার নেট ভলিউম, তাও গ্রোস ভলিউম 225। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এবার আসি কেউ আপনার একটু মোটা টাইপের ফ্রিজ করতে ভাই, খাটো মোটা ফ্রিজ লাগে, তো তাদের পছন্দের অনুযায়ী কেউ চাইলে সলিড কালার নিতে পারেন, কেউ যদি একটু রঙা চকচকা নিতে চান, ফুল টুল নিতে চান, সেটা নিতে পারবেন। তবে অনেকে আছে স্ট্যান্ডার্ড গুলো খোঁজে, একদম ব্ল্যাক কালার, বা টাকা আমার 2 টাকা বেশি লাগবে, কিন্তু আমার এটা লাগবে সলিড কালার লাগবে, তারাই সলিড কালার নিতে পারেন, প্রাইস একই, বেশি না। ওকে, ঠিক আছে, আমরা একটু ভিতরে খুলে দেখি ভাই, বিশাল। ওরে ভাই, এটা তো ভিতরে হিউজ স্পেস, দেখতে পাচ্ছেন। এটা ভিতরে ডিজাইনটা দেখেন। আচ্ছা, এটা নরমালে অনেকগুলো চেম্বার দেয়া আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিন্তু ডিপো পকেট আছে, ডিপো পকেট আছে, নরমাল পকেট আছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর করছে, চমৎকার ডিজাইন। ভিতরে হিউজ জায়গা, অনেক জায়গা, খুবই মোটা একটা ফ্রিজ, বিশাল জায়গা। আচ্ছা, তো এই ফ্রিজটার মডেল নাম্বারটা একটু খেয়াল করেন। এটা মডেল নাম্বারটা হচ্ছে 280, নেট ভলিউম 280, গ্রোস ভলিউম 290। ওকে, এটাও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর। প্রত্যেকটা ফ্রিজে আমাদের 10 বছর, বারবার বলা লাগবে না। আর 600 এই গ্যাস ব্যবহার করা আছে, 100% কপার কন্ডেন্সার আছে। এটা আমাদের খুচরা মূল্য 43,500 টাকা। এটা আমরা পাইকারি দিচ্ছি 43,500 মাইনাস 20% ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র 34,800 টাকা। 34,800 টাকা। এত সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন, এই দেখেন লুকটা দেখেন কত সুন্দর, চমৎকার লুক। এখানে ডোরের ডিজাইন একদম ইউনিক ডিজাইন, টাচ ডিসপ্লে না, আসলে ব্যাপারটা ডিজাইনটাই এরকম। আচ্ছা আচ্ছা, ডিজাইনটা এরকম সুন্দর। ওকে,
এরপরে ভাই এটা তো ভাই আরেক, এটা নতুন একটা কালার, এই কালারটা নতুন আসছে। সবগুলা কালার এত চমৎকার কালার ভাই, নতুন কালার, এখন আচ্ছা, খোলা আচ্ছা। হয় না। আচ্ছা এটা কত লিটার ভাইয়া? এটা নেট ভলিউম 240, গ্রোস ভলিউম 248। আচ্ছা আচ্ছা, আমরা একটু ভিতরে খুলে দেখি নরমাল ডিপটা দেখেন ভিতরে কি সমান অবস্থা। সমান, নরমাল একদমই ডিপ সমান 50-50 দেখতে পাচ্ছেন, নরমাল ডিপ সমান পুরোটা 50-50। নিচে নরমাল উপরে ডিপ, আচ্ছা আচ্ছা, একদম 50-50 ফ্রিজ। এটার প্রাইসটা কত আসছে? এটার প্রাইসটা হচ্ছে 40,400 টাকা খুচরা মূল্য, 40,400। এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র 32,320 টাকা। 32,320 টাকা। হ্যাঁ, খুবই চমৎকার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। তারপরে ভাই এবার আসি একটু ডয়ার সিস্টেমে ফ্রিজের মধ্যে। ড্রয়ার সিস্টেম, অনেকগুলোই তো ডয়ার ছাড়া দেখালাম, অনেকের আছে কিছু ব্যক্তি মানুষ আছে যারা ডয়ার ড্রয়ার করে, পছন্দ করে, জি। তাদের জন্য এই ফ্রিজটা। এটা নতুন কালার, এটাও নতুন কালার, ভালোবাসার কালার। আজকে ফ্রিজে যতগুলো ফ্রিজ দেখালাম, যদি আপনার 100% এর মধ্যে 98% কিন্তু নতুন কালার গুলো দেখাইছি, জি। হাতে গোনা দুই একটা ফ্রিজ একদমই সবগুলো নতুন কালার। ভাই সামনে যে ফ্রিজটা আছে সবচেয়ে ওটাকে বেশি দেখাবেন, কালার। ওই যে ওইটা? আচ্ছা ওইটা দেখাবো না, ওইটা একটু ওই দেখাচ্ছি। কালারটা আমার পার্সোনালি ভালো লাগছে। এটা শুধু আপনার না, আজকে এটা ডিসপ্লে করার পর থেকে মানুষ রাস্তাতে যায়, এটা দেখে তাকা থাকে, দোকানে এসে জিজ্ঞেস করে ভাই এটা এটা কোন ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ওকে। এরকম একটা অবস্থার মধ্যে আছে। আচ্ছা এই মডেলটা হচ্ছে 252 মডেল। হুম হুম, ডয়ার ফ্রিজের মধ্যে আমাদের 4টা-5টা মডেল হয়। আচ্ছা। ছোটর মধ্যে হয় 185, হুম হুম, আর একটু বড় মধ্যে হয় 216, 216, ওর থেকে আরেকটু বড় মধ্যে হয় 238, ওকে, আর সবচেয়ে বড়টা হয় 252। 252। তো ডয়ার ফ্রিজের মধ্যে চাহিদা অনুযায়ী আমরা শুধু একটা মডেলই দেখাবো, বাকিগুলো দেখাবো না। আচ্ছা আচ্ছা, একটা দেখলে বাকিগুলো বুঝতে পারবেন। Okay, এটা হচ্ছে ডয়ারের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। আচ্ছা লুকটা দেখেন কত সুন্দর, নতুন একটা কালার, চমৎকার 24 সালে look, একটা নতুন হ্যাঁ, কালার। আচ্ছা। এটা হচ্ছে ভিতরের অংশটা, ওকে, উপরে হচ্ছে যে উপরে নরমাল, নিচে normal, ডিপ। নিচে ডয়ার ফ্রিজের সিস্টেমই হয় নিচে ডিপ উপরে নরমাল। উপরে নরমাল, আর জি। ডয়ার ফ্রিজের একটা বাড়তি সুবিধা হচ্ছে, এটা চাইলে আপনি ডয়ার ব্যবহার করতে পারেন, চাইলে ডয়ার খুলেও আপনি মাছ মাংস রাখতে পারেন, মানে একের আচ্ছা, মধ্যে আচ্ছা, দুই অপশন। একের মধ্যে দুই, রাইট। এখন ডয়ার সারা ফ্রিজ, ডয়ার খুলে ফেলেন, এখন ডয়ার সারা ফ্রিজ। ও একদম পুরো এরকম ওই system। ডিপের মতোই হয়ে যাচ্ছে। এরকম আর কি। আচ্ছা আচ্ছা, খুব এটা সুন্দর প্রাইসটা একটা কত আসছে ভাই? 50-50 এটা ফ্রিজ। তো এটার প্রাইসটা হচ্ছে 40,500 টাকা হুম হুম, খুচরা মূল্য, আচ্ছা। 40,500 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 20%, মাত্র 32,400 টাকা। 32,400 টাকা। 32,400 টাকা হলে আপনি এই ফ্রিজটা নিতে পারেন। 252 নেট ভলিউম, গ্রোস ভলিউম 260। ওকে, খুবই এবার চমৎকার। আসি 305 এর মধ্যে, 305 সবচেয়ে বড়। সবচেয়ে বড় এবং সবচেয়ে জনপ্রিয় ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ওকে। এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, মানে খুবই দেখেন, ভাইরাল একটা কালার। মানে শুধু বাইরের কালার না, এই ফ্রিজটার সামনে দাঁড়ালে মনে হয় এই জিনিসটা 3D, মানে আপনার 3D, রাইট, একদম ফুটে আছে আপনার একদম, সামনে। হ্যাঁ 3D জীবন্ত মনে হয়। জীবন্ত বরাবর। এটা ডোরের মধ্যে ওই ডিজাইনটা দেওয়া আছে, ইউনিক ডিজাইন। এটাও নরমাল ডিপ সমান সমান, আপনার নরমাল যতটুকু ডিপ অংশ ততটুকু। আচ্ছা, আমরা একটু, এটা কত লিটার ভাই জানো? 305। 305 দেখতে পাচ্ছেন ভিতরে। ওরে ভাই, ভিতরে তো অনেক এটা স্পেস। আপনার নরমাল ডিপ সমান সমান। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পুরো উপর অংশ ডিপ, নিচের অংশ পুরোটাই নরমাল। দেখেন নরমাল ডিপ সমান সমান, কত বড় একটা ফ্রিজ। আচ্ছা, ভিতরে সব জায়গায় জায়গায় স্পেস। ওকে। এখানে তাকগুলা ডিপের মধ্যে কিন্তু পকেট আছে, নরমালও পকেট আছে, সুন্দর একটা ফ্রিজ। খুবই চমৎকার ফ্রিজ। কেউ যদি এটার মধ্যে অন্য কোনো কালার নিতে চান, হুম হুম, এক এক সময় এক এক কালার থাকে, অন্যান্য কালারও আছে, নিতে পারবেন। ফোনটা আচ্ছা। জিজ্ঞেস করে নেবেন কখন কোন কালার থাকে, ওই কালার মধ্যে নিতে পারবেন। ওকে, তো 305 এইটা মডেলটা 305 জিডি। হ্যাঁ, আচ্ছা, এটা খুচরা মূল্য 46,100 টাকা, খেয়াল রাখবেন। এটার 20% ডিসকাউন্ট দেবে, 46,100 মাইনাস 20%, 36,880 টাকা। 36,880 টাকা। 36,880 টাকা হলে আপনি বিশ্বের 305 সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজটা নিতে পারবেন। ওকে ভাই। তারপরে যে ক্রাশটা, জাতির ক্রাশ, আজকে যারা বের করে রাখছিলেন। আচ্ছা, আজকে যেটা আপনার বের করে রাখছিলাম, আচ্ছা এই ফ্রিজটা দেখার পর কত সুন্দর একটা ডিজাইন করছে ফ্রিজটা আজকে ভাই, আসছে, এটা আসলে খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। কি বলবো, এই ডিজাইন নিয়ে আসলে আপনি বিশ্বের নামি দামি যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করতে পারবেন। অবশ্যই। আচ্ছা, নিচের স্ট্যান্ডটা দেখি তো ভাই, একটু একটু লাগান তো। ওকে, দেখতে পাচ্ছেন একদম স্ট্যান্ডের সাথে Adjust। মিলে ডিজাইনটা করা নরমাল হয়েছে। ডিপ কিন্তু সমান সমান, সমান সমান 50-50। ভিতরে দেখেন নরমাল ডিপ সমান সমান, জি। নরমাল যতটুকু ডিপ, মানে এই সাইজটা একদমই পারফেক্ট একটা সাইজ, মানে অনেকের বাসায় এই সাইজটা ইউজ হয়। খুবই বেশি বড়ও না, বেশি ছোট না। আজকে যতগুলো আমরা Medium ফ্রিজ size। দেখলাম, জি, আপনার 98% কিন্তু নতুন নতুন কালার গুলো দেখাইছি, দুই একটা কালার বাদে যে একটা কালার সবগুলো 24 সালের নতুন নতুন কালার দেখছি। আর এই ফ্রিজটা আসছে আজকে, আচ্ছা আর আচ্ছা, বেশিরভাগ ফ্রিজ গুলো আজকে আসছে, যেগুলো দেখলেন আমি খুলে খুলে দেখাইলাম আপনাদের। হুম হুম, নতুন ফ্রিজ, Okay। এটা মডেলটা 240, 240, গ্রোস বললাম 248। আচ্ছা। এটা প্রাইসটা 240 এর প্রাইস বলে দিয়েছিলাম আমরা। 40,400 টাকা হচ্ছে যে এমআরপি। কত রাখছেন হ্যাঁ। ডিসকাউন্টে, কত রাখছেন? 40,400 মাইনাস 20% ডিসকাউন্ট আসবে 32,320 টাকা। 32,320 টাকায় খুবই চমৎকার একটা ফ্রিজ কত পাচ্ছেন। সুন্দর একটা ফ্রিজ, এই কালারটা আপনার বাসায় থাকলে আসলেই বাসার লুক চেঞ্জ হয়ে যাবে ভাই। মানে সুন্দর অসম একটা অসাম ডিজাইন একটা করছে। কালার, জি। তো ভাই আজকে তো আমরা অনেকগুলো ফ্রিজ দেখলাম। এগুলো যারা সারা বাংলাদেশ থেকে পারচেজ করবে কিভাবে করবে, শপে না এসেও? এই এখন যে আমরা অফারটা দিচ্ছি, অবশ্যই অফারটার জন্য আমাদের এই ব্রাঞ্চ থেকে প্রযোজ্য। এই ব্রাঞ্চে আসলে আপনারা এই অফারের প্রাইসগুলো নিয়ে থাকতে পারবেন আচ্ছা ফ্রিজগুলো। আচ্ছা, হুম, আর এখানে আপনার ভ্যানের ব্যবস্থা আছে, পিকআপের ব্যবস্থা আছে, হুম। কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনারা আচ্ছা। যারা যেভাবে নিতে চান নিতে পারবেন, নিজ খরচে আপনারা নিয়ে যাবেন।
আশেপাশে হলে ভ্যানে নিয়ে গেলেন, বা ঢাকা সিটির মধ্যে একটা পিকআপ ভাড়া করে নিয়ে গেলেন, হুম, হুম, হুম। অথবা যারা ঢাকা সিটির বাইরে তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারবেন, খুবই কম খরচে নিয়ে কম যেতে খরচের মধ্যে নিয়ে যেতে পারবেন। ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাদের যে ফ্রিজটা পছন্দ হয়েছে, ফ্রিজে আমরা যখন মডেল নাম্বারটা দেখিয়েছিলাম, আপনার একটা স্ক্রিনশট নিয়ে ভাইদের কাছে পাঠাইলে আপনার কাঙ্ক্ষিত ফ্রিজটা পেয়ে যাবেন, এবং ভাইদের বুঝতেও সুবিধা হবে আপনি কোনটা চাচ্ছেন আসলে। তো আজকের মধ্যে এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আর রমজান উপলক্ষে ফ্রিজের দামগুলো এই মুহূর্তে কম আছে, যারা কিনবেন খুব দ্রুত পারচেস করে নেবেন, হয়তোবা গরম পড়লে দাম একটু বেড়ে যাওয়ার বেড়ে সম্ভাবনা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভাইয়া, যারা শপে এসে পারচেস করবে লোকেশনটা বলে দিবেন। আমাদের লোকেশন ঢাকা উত্তরা উত্তরখান থানার সাথে ভীষণ শোরুমটা। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।